সাথে থাকুন, দেখবো কার ছবিতে কি আসে, ছবি তুলবো। কাট বিস্তার ঠিক আছে। কন্টেস্টে আমি এদিক দিয়ে আমি করি, তুমি কার কার ছবিতে কোন কোন গান বেড়ে দে। এদিকে তাকা, এদিকে তাকা রিফ, দাঁড়া দাঁড়া। রাখ রাখ হবে কাইটা হবে আবার দিই সাকিব রে। এদিকে তাকা বা টিকটক না, ওটাই চেক করতেছি কার ছবি লোক মনে করছে কোনটা ভাই রে। লাভ দিই তোরটা টিকটক কেমন বুঝতে ব্রেকআপ হয়েছে, কেমন হয়েছে বুঝতেছ? না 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 আমার কাছে আমার কাছে দে। আমি চেক করি ভিডিও দেখ ওর কি মালু টাইপের একটা কমেন্ট হয়, স্মাইল প্লিজ। আমি দেখছো চুরের মতন চেহারা নিয়ে কি হয়েছে? অডই উনতাছে শুধু বলবি মজা হইছে কোন ভিডিও দেই না ভাড়া দেবা কি আছে, দেই ভাড়া দেবে কি দে। এদিকে আর চেক করুম খালি, এদিকে আও আর ওটা রূপসী কোন নেই বেরিয়েবো। দেই এদিকে তাকাও। নো আরে বলত না দেহি, আরে এদিকে তাকাও না বোকা চোষা, ফিল্টারটা তো করা। এই যে শালা বোকা চোদা এদিকে তাকাই তুই বোধ। আরে ভালো একটা ইয়ে হইছে। না না এই যে শালা বলত না, এদিকে তাকাও বলত না। দেখি রে এ মনে হচ্ছে টুরে গেছে না, এমন গান দিতেছে। ও হ্যাঁ এমনি দাও না, উল্টা পাল্টা এইভাবে দাও, এস্টেটিক মেস্টেটিক এমনি দাও, এমনি এমনি এমনি। তোর ডাবা দিতে কস দে, আমারটাকে ধরে লো ভাই, কেমন আমারটা আমারটা বা রাখ তুমি টিকটক করে লই। দূরে যা গুলিস্তানের কাম ফেসবুকে শেয়ার দাও। এদিকে রাজমিস্ত্রি ও লেডি প্লে বয় পেলে বয় সবাই ছবি তুলছে আমার। ছোট সেভ ক্লাস উঠছে আর নেক্সট দিস কে আচ্ছা চলো বাকি আছো। লাগিয়েছে দুই তিনজনে মিলে ছবি তুলে দিই। ইউর নবীটা আইছে ওই গানই তো চলে না, বনিতা উনিতে ইয়ে মুভিতে তোমাকে রিলেশনে এই দেই প্রাইভেট সাউন্ড কমালে যেখানে এটা তো চেহারা বুঝা ভাই, যাই কস অটটা বেচতেছে। ওটা আরেকবার ছবি দিলি দিই, অটটা এরকম রাখ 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 ছবি তোর এবার কি লেখা সুন্দর জানো, মাথা নষ্ট। তোর একটা ভিডিও করা একটা ছবি হয়েছে তোর কেরিয়ার মনে এত দাঁড়া দাঁড়া, তোর কেরিয়ারে এত সুন্দর ছবি দাঁড়া, ক্যারিয়ারের বেস্ট ছবি তুলছে। আমি তো মানে খুশি হয়ে গেছে, লুডো খেলতে খেলতে অনেক খুশি। আমি কই এদিকে আমার দিকে স্কিপ কাট দে না তোর এটা প্রথম, এটা তোর এত সুন্দর ছবি হয়ে যায়। কেজিএফ এর পুরো বাপ লাগতেছে।
কেজিআর বাবা কেজিএর ব্যাপারে কেজিএর দেখে নেই আমার আবার একটা দিকে আমার আবার একটা দিকে সাকিবের ডল আছে কে ভাই আমার কোন গানে যাবো না আকবর আলী কি ছবি তুললি ওটা তো করছ না বেটা মন খারাপ না করছি ওটা করছিলাম ওটা কি জানি একটা গান এলো এটা তোর হয় না তোর ছবি তোলা লাগবে এইভাবে এইটা কেমন এইভাবে আমি ছিলাম না ওই যে ফোন কাট বেটা ওর নেটে সমস্যা করে কো এই অন্য কার হস দে হস লো ওটা লো হস এসপেক্ট দেন কিছু দাও ওটা ভিডিও করে তো তুমি আমরা বসে গল্পটা বলি একটু দূরে থেকে লো এই কাটু কে এই কি করছিস আরে শালার ঝিঙে এনে একটা মাল একবারে মাথা কই মাথা যাও না ভিডিও কারণ কি লেগে কি করে ভিডিও কাটে না তো বলে লেগে নেই বল শালা আমার খারাপ করছে খারাপ দিবে কেমনে আচ্ছা দা দূরে থেকে আপনি ভিডিও কিন্তু রানিং তুমি যেভাবে চলবে ভিডিও কিন্তু হইতাছে না I don't know what এদিকে আও ভাই